হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ভিডিওতে। আজকে আমাদের বাগানের ফার্স্ট পেঁপে পেড়েছি গাছের, তো ভাবলাম পাখিদেরকে দিয়ে শুরু করি। আগের একটা পেঁপে পেকেছিল, সেটা বাইরের পাখি খেয়ে নিয়েছে। তো আজকে ফার্স্ট গাছের পেঁপে আমাদের ঘরের পাখিদের দিয়ে শুরু করব। তো চলো, কনুরদেরকে দিই। ককটেলরা পেঁপে খায় না, শুধু কনুররাই খায়, তো কনুরদেরকে দিই। খাবি? আর কনুরদেরকে দিয়েছি, দেওয়ার সাথে সাথে আয়, ভয় করছি কেন? আয়, খেয়ে নে। কনুররা খাচ্ছে আলহামদুলিল্লাহ। আর একটুখানি আছে, এটাকে ভেঙে দেখি ককটেলদের দিই খায় কিনা।